আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা 13তম অধিবেশন শেষ করলাম। 14তম এপিসোডে আমরা আলোচনা করবো হচ্ছে আপনার আর একটি বিষয় নিয়ে, নতুন 14তম বিষয় যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে আপনার ভারতের সেরা স্মার্টফোন বিক্রেতা নয়েজ মাসিক রিপোর্টে উঠে এলো আপনার হাল হাকিকত। এই যে নয়েজ, হ্যাঁ, কার আলট্রা। সো নেক্সট এপিসোডে আমরা আর একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে এটা এটা নিয়ে আলোচনা করবো। টেকনোলজি বিষয়ক ভিডিও আমরা শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ। ওকে। সাম্প্রতিক সময়ে আধুনিক ঘড়ি অর্থাৎ স্মার্ট ওয়াচের চাহিদা কিন্তু ক্রমশই বেড়ে চলছে। এতে প্রোডাক্ট লঞ্চ হতে না হতেই ই-কমার্স সাইটগুলি ভিড় জমাচ্ছে। ক্ষেত্রে জনপ্রিয় মার্কেট অ্যানালাইজার বিশ্লেষক কাউন্টার পয়েন্ট এবার ইন্ডিয়ান মার্কেটে স্মার্ট ওয়াচ বিক্রির ডেটা প্রকাশ করল, এবং সংস্থার রিপোর্ট অনুযায়ী আপনার 2022 সালে প্রথম প্রান্তিক ভারতে 173% বেশি স্মার্টফোন ব্যবহার হয়েছে। এর মধ্যে নয়েজ কোম্পানি 23% মার্কেট শেয়ার নিয়ে বাজারে প্রথম স্থান অধিকার করেছে। আবার ফায়ারবোল্ট প্রথমবার মতো দ্বিতীয় স্থানে উঠে এসেছে। এই সংস্থাটির মার্কেট শেয়ার 21%। মার্কেটে 16% শেয়ার নিয়ে তৃতীয় স্থানে আসা যাচ্ছে আপনার আপনার কি বলে বোট। এছাড়াও রিয়েলমির ডিজো বিশ্বের 5 তালিকা প্রবেশ করে, এবং সমস্ত ব্র্যান্ডগুলির মুখে দেখলেও অ্যামাজ ফিট বিক্রি বার্ষিক 35% হারে কিন্তু কমেছে। তো সুতরাং আমরা দেখতে পেলাম যে ওই দোষটা আমারও হয়ে গেল নাকি। সুতরাং জিনিস ডাবল বলছি কেন আমি। এইভাবে স্মার্ট ওয়াচ বাজারে দখল করেছে 3টি ব্র্যান্ড। সিস্টারের ব্র্যান্ডের মধ্যে আছে আপনার নয়েজ, ফায়ার, বোল্ট। এই 3টি ব্র্যান্ড কিন্তু মোটামুটি বাজারে 6 লাভ করেছে, এবং মার্কেটের শেয়ারের ক্ষেত্রে 60%। এক্ষেত্রে নয়েজ তার প্রোডাক্ট পোর্টফোলিওগুলোতে প্রাসঙ্গিক ফিচার যোগ করে তাদের সাথে মেক ইন ইন্ডিয়া স্কিমের জোর দিয়ে বাজারে সেরা করা হয়েছে বলে মনে করেন বলে রাখি, আলোচ্য সময় পার্পল কিন্তু তাদের কি আপনার দ্য কালার ফিট পালস ছিল কোম্পানিটির সর্বাধিক বিক্রিত মডেল।